আজকে দেখো ছাদ বাগানে চলে এসেছি এক গাদা সবজির খোসা নিয়ে। দেখতেই পেয়েছো কতগুলো হয়েছে। এর মধ্যে আমি গাছ লাগাবো। কি গাছ লাগাবো? সবজির খোসার মধ্যে একমাত্র সবজি গাছই লাগানো যায়, যেটা খুব সহজে হয়। অন্য কোনো গাছ কিন্তু এইভাবে কখনোই লাগিও না, তাহলে কিন্তু সেই গাছ কখনোই হবে না, ফাঙ্গাস ধরে মারা যাবে। আমি দেখো সবজির খোসাগুলো দিয়ে দিয়েছি গামলার মধ্যে, দিয়ে উপর থেকে গার্ডেন সয়েল যেটা থাকে আমাদের নর্মালত ছাদ বাগানে থেকে থাকে, যে গার্ডেনের যে সয়েলগুলো সেইগুলোকে দিয়ে দিলাম। আর এই গামলাটা কিন্তু তলায় যেহেতু ফুটো নেই, সবজির খোসা আমি ওই কারণে দিলাম, কারণ পচনশীল জিনিসগুলো তলা দিয়ে আর বেরিয়ে যাবে না। আর উপরে তো মাটি চাপা দিয়ে দিচ্ছি, উপরে মাটির উপরে আমি বীজ দিয়ে দেবো। আমি দেবো এখানে বেতো শাকের বীজ। এবার সে যে কোনো বীজ দেওয়া যেতে পারে, এরকম করে লাগালে না যে কোনো বীজ, মানে সবজির বীজ যদি আমরা ফেলি খুব ভালো হয় কিন্তু। এবার আর এই সবজির গাছ মানেই হচ্ছে খাবার বেশি চায়, আর এখানে খাবার বেশি থাকে, মানে খুবই ভালো হয়। এই দেখো বেতো শাকের দানা, এইগুলোকে আমি পুরো ছিটিয়ে দিলাম, দিয়ে জল দেবো খুব কম, কারণ সবজির খোসাগুলো কিন্তু আস্তে আস্তে পচবে, আর এখানে পুরো রোদ পড়ে, একদম ডাইরেক্ট যে সানলাইট সেটা পড়ে। এবার মানে জল যেহেতু কম দেব, তার কারণটা হচ্ছে সবজির খোসাতে প্রচুর পরিমাণে জল থাকবে, পচলেই জল পাবে, শিকড় নিচের দিকে যাবে আর ওখান থেকে জল পেয়ে যাবে। সেই কারণে আমি জল একদমই কম দিচ্ছি, দেখো ছিটিয়ে জল দিচ্ছি, বীজ দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার মাটি উপরে যখনই দেখবো শুকাবে, শুধু আমি এই হাত দিয়ে জল দেবো অথবা জল স্প্রে করে দেবো, আর কিচ্ছু না। এইভাবে করলে আশা করি তোমরা যদি করো না, এতে দুটো কাজ হয়। এক নাম্বার হচ্ছে সবজির খোসাগুলো আমাদের সারে পরিণত হয়ে যায়, আর দু নম্বর সেখান থেকে আমরা সবজিগুলোও পেয়ে যাই। আর একটা কাজ হচ্ছে এই যে গামলার মাটিটা পরবর্তীতে পুরো ভার্মি কম্পোস্টে তৈরি হয়ে যায়, একদম ফ্রি ভার্মি কম্পোস্ট, আমাদের কিনতে হয় না। এইভাবে যদি আমরা করি, বাড়িতেই তৈরি করে নিতে পারি ফ্রি ভার্মি কম্পোস্ট। এই দেখো এই যে বেতো শাকগুলো, এই শাকের বীজই আমি ফেলেছি, এটা অনেকটা বড় হয়, এই দেখো ওর থেকে কতটা বড় হয়েছে, পাতাগুলো বড় বড়। আশা করি এই পদ্ধতিটা তোমাদের সবার পছন্দ হয়েছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার পাশে থেকো।